केंद्र की सरकार की सहयोग से 14 से पहले स्किल सिर्फ 48,000 दीदियां जुड़ी थी स्वयं सहायता समूह से, और आज मोदी जी की सरकार में वर्तमान में केंद्र की सरकार की सहयोग से 11,00,000 दीदियां पश्चिम बंगाल में बैंकों से ऋण लेकर के काम कर रही हैं। एक और निधि राष्ट्रीय सामाजिक सहायता कार्यक्रम के तहत जारी की जाती है। इनके समय क्या तब मैं मनरेगा का पैसा नहीं मांगना चाहिए था, राष्ट्रीय सामाजिक पैसा नहीं मांगना चाहिए था? इनके समय 3,685 करोड़ रुपए के लिए दिया गया। मेरी सरकार ने, मोदी सरकार ने 3,000 के बजाय 7,000 करोड़ रुपए दिया। आप कैसे आरोप लगा सकते हैं? यही कारण है कि दिल्ली में ये चर्चा करने से भागे, क्योंकि इनके पास भ्रष्टाचार के अलावा कोई सबूत नहीं था। यदि इनको वार्ता करना था, मैं 2.5 घंटे बैठी रही, 6 बजे से लेकर के 8:30 बजे तक मैं इनकी प्रतीक्षा करती रही, और यदि मुझे इनसे सामना नहीं करना होता तो पश्चिम बंगाल में मैं आती नहीं। मैं आज भी कहना चाहती हूं, आप सबूत के आधार पर अपने सिक्योरिटी को लेकर के, अपनी सरकार को लेकर के आइए, हम पश्चिम बंगाल की जनता को निराश नहीं होने देंगे। लेकिन जो फर्जी जॉब कार्ड बने हैं उनको तो आपको निकालना ही पड़ेगा। बिना काम के पैसा निकाला गया है, बिना काम के अपने कार्यकर्ताओं को जो मनरेगा का पैसा दिया है तो उसका हिसाब तो देना ही पड़ेगा। हमारा 3 बार केंद्रीय दल जांच करने आया, सहयोग नहीं किया, फिर भी जांच करने गए, अनियमितताएं पाई गई। हमने आग्रह किया जिन्होंने गड़बड़ियां की हैं उनके खिलाफ कार्रवाई करिए, अपना पैसा ले जाइए। हाँ, धोती है भाई, 19 में पत्र लिखा, 20 में पत्र लिखा, 21 में पत्र लिखा, आपने कार्रवाई क्यों नहीं की? कार्रवाई इसलिए नहीं की गई, कार्रवाई करते इनकी सरकार के जो मंत्री फंसने वाले थे, इसीलिए टीएमसी की सरकार ने मनरेगा में भ्रष्टाचार करने वालों के खिलाफ कार्रवाई नहीं की। अब मैं आपको एक आंकड़ा और दे रही हूं, 2 जिलों का अकेले दे रही हूं, ठीक है? क्योंकि ये कहते हमने भ्रष्टाचार नहीं किया, हमने मनरेगा का पैसा दिया जा। पूर्वा वर्धमान जिले में 6 पंचायतें एवं हुली में 7 पंचायतों में गड़बड़ियां, इन 2 जिलों में अकेले 4,84,00,000 रुपया की वसूली है। हमारे दल ने, हमारी जांच टीम ने अनुशंसा की थी, आग्रह किया था कि इसका हिसाब होना चाहिए, जांच होनी चाहिए, नहीं किया। और जांच के नाम से क्या हुआ मालूम है आपको? एक सरपंच के खिलाफ अकेले कार्रवाई, एक ग्राम सेक्रेटरी के खिलाफ कार्रवाई हुई, और वो भी जब 2022 दिसंबर में रिपोर्ट दी गई। हमने कहा ये तो नहीं चलेगा भाई, जो आपका बड़ा लीडर है मनरेगा में भ्रष्टाचार कर रहा है उसके ऊपर कार्रवाई करिए। मैंने पहले ही कहा कि इनके ऊपर भ्रष्टाचार का आरोप नहीं है, टेबल में बैठ के बात करेंगे तो बात करने लायक नहीं है। दिल्ली में जाकर के इनको नौटंकी करनी थी, इससे अच्छा अभिनेता अच्छा होता है, वो कम से कम समय पर अपना अभिनय कर लेता है। इन्होंने मुझे 2.5 घंटा तक, 5 सांसद नहीं 10 सांसद मिलेंगे, 10 नहीं 15 मिलेंगे, फिर जनता मिलेगी, फिर पूरे सांसद मिलेंगे। मैंने सबके लिए हाँ कर दिया, फिर बाद में कहते नहीं जनता मिलेगी। वो जनता कौन थे? टीएमसी के कार्यकर्ता थे। फिर भी मैंने कहा कि आपके साथ बैठ के वार्तालाप हो जाए, हम उनसे भी मिल लेंगे। वो कहते उनसे नहीं मिलोगे तो हम नहीं मिलेंगे। फिर 2:30 साढ़े 8 बजे
जो मैंने कुर्सियां डलवाई थी, इसीलिए मैंने प्रारूप रखा था कि मैं 2.5 घंटे अपनी ऑफिस में बैठे वेट करती रही। इनको मीटिंग करना ही नहीं था, इनको दिल्ली में जाकर के नौटंकी करनी थी, पश्चिम बंगाल की जनता को गुमराह करना था। जनता है, सब जानती है कि इन्होंने कितना बड़ा घोटाला किया है। बंगलो आवास बना के दोगे आप प्रधानमंत्री आवास को? बंगलो सड़क करके दोगे आप? जिनके पक्के मकान है उनको आवास दोगे? प्रधानमंत्री आवास उसके लिए है जिसके पास फूस की झोपड़ी है, उसको देने के लिए है। गड़बड़ी करोगे तो हम जांच करेंगे, और भ्रष्टाचार करोगे तो कार्रवाई भी होगी। और पैसा 2005 का जो आयुक्त है उसमें 127 धारा है, केंद्र सरकार को पैसा रोकने का अधिकार है। यदि गड़बड़ियां हुई है तो गड़बड़ियों को आप ठीक करो, हम देने के लिए तैयार हैं। नहीं, मैं नहीं जाऊंगी। अब उनकी जरूरत है, मिलना है तो आकर मिले ना, मैं नहीं जाऊंगी। उनको मिलना ही नहीं है, मैं तो पूरे सबूत के आधार पर आई हूँ। अभी मैं पूरा सबूत बोली कहा हूं, मैं पूरा रिकॉर्ड लेके आई, वहां भी बैठी थी रिकॉर्ड लेके। उनको कोलकाता ऐसे एकेबारे हाटे हाड़ी भांगे दिलें केंद्रीय मंत्री साध्वी निरंजन ज्योति। प्रिय दर्शक, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন আরামবাগ টিভি। একেবারে কলকাতায় এসেছেন কেন্দ্রের এই মন্ত্রী, যার বিরুদ্ধে অভিষেক ব্যানার্জিরা অনেক কথা বলেছিলেন যে তাদের সঙ্গে নাকি এই মন্ত্রী দেখা করেননি, পেছনের গেট দিয়ে চলে গেছিলেন। আমরা এখানে বসেছিলাম, আমাদের সঙ্গে সাক্ষাৎ করেননি, সময় দিয়েছিলেন, তারপরেও তিনি দেখা না করে দপ্তরের পেছনের গেট দিয়ে চলে গেছিলেন। এই কথা অভিষেক ব্যানার্জিরা মিডিয়ার সামনে বড় বড় করে বলেছিলেন। তো আজকে সেই মন্ত্রী দিল্লি নয়, কলকাতায় চলে এসেছেন। যে আমার বিরুদ্ধে এইসব মিথ্যা কথা বলা হচ্ছে, মহুয়া মৈত্রের নাম নিয়েও বলেছেন যে এইসব ঝুট কথা বলা হচ্ছে, মিথ্যা কথা বলা হচ্ছে, আমি সেই জন্যে কলকাতায় এলাম, এই তো আছি, আসুন না, কে সাক্ষাৎ করবেন, আসুন এখানে, আমি এসেছি। বললেন যে ওদের সাক্ষাতের অ্যাকচুয়াল উদ্দেশ্য ছিলই না, ওখানে গিয়ে নাটক করার ইচ্ছা ছিল, এখন নটঙ্কি। এর থেকে ভালো অভিনেতা হতে পারতেন, অভিনেত্রী হতে পারতেন, হয়তো সেদিক দিয়ে একটা কিছু হতো। বলেছেন আজকে, শুনলেন আপনারা, যে ওখানে গিয়ে জাস্ট ড্রামা করেছেন তারা, সাক্ষাৎ করার কোনো উদ্দেশ্যই ছিল না। কারণ সাক্ষাৎ করতে গেলে তো আমি তো ধরতাম, আমার কাছে তো সব তথ্য তো রেডি ছিল, আমি তো ধরতাম। আমাকে বলা হচ্ছে যে যারা জনতা এসছেন তাদের সঙ্গে সাক্ষাৎ করতে, জনতা বলতে মুখে বলা হচ্ছে জনতা, কিন্তু অ্যাকচুয়ালি ওরা টিএমসির সব লোকজন। আরে এটা সরকার, সরকার টু সরকার কথা হবে। তো সেখানে আপনারা যারা জনপ্রতিনিধি আছেন, আসুন আগে আপনাদের সঙ্গে কথাটা হয়ে যাক, তারপর না হয় মিলব, নো প্রবলেম, কিন্তু আগে আপনাদের সঙ্গে কথাটা হয়ে যাক, আসুন। আসলে উনি চেয়েছিলেন যে ওই যারা গেছেন জনপ্রতিনিধি এমপিরা তারা আসবে না, তাদের সামনে কাগজগুলো এইভাবে ফেলে দিয়ে বলবেন যে এই হচ্ছে হিসেব আছে আমার কাছে, এই হচ্ছে দুর্নীতি, এই হচ্ছে বিষয়, আগে বলুন এগুলোর কী হবে। যেটা মন্ত্রী বললেন, হয়তো সেই জন্যই ওনারা কেউ ভিতরে যাননি সাক্ষাৎ করার জন্য। বললেন যে আমি অনেকবার, আমার যারা আছেন আর কি ওখানকার সেক্রেটারি, তাদেরকে দিয়ে বারবার মানে বলে পাঠিয়েছি যে আসুন আসুন, বসে রয়েছি, আসুন আসুন, আসেনি। প্রথমে 5 জন, তারপরে 10 জন, তারপরে ওই গড়িমসি ইত্যাদি করে ওরা অ্যাকচুয়ালি দেখা করলেন না। প্রায় আড়াই ঘন্টা 6টা থেকে রাত 8:30 পর্যন্ত আমি আমার চেম্বারে বসে থাকলাম, তারপর যখন আসছেন না চলে গেলাম। যে গেট দিয়ে আমি যাই সে গেট দিয়ে আমি গেলাম, 4 নম্বর গেট, ওখানে পেছনের কোনো গেট নেই, সেটাও বলেছেন। অথচ দেখুন দর্শক, সেদিন থেকে কীভাবে বাজার গরম করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, যে কেন্দ্রের মন্ত্রী দেখা করেননি, শুভেন্দুর সঙ্গে দেখা করেছেন ইত্যাদি বিষয়ে, দেখা করার এ নেই, মুখ নেই, ওখানে অমুখ নেই, কত কী বলা হচ্ছে। অথচ কেন্দ্রের মন্ত্রী বলছেন যে ওরা এই যে দেখা করবে তার লায়েকই নয়, কারণ দেখা করা মানে এ নিয়ে কথা বলা মানে, এ নিয়ে কথা বলা মানে আমারও তো প্রশ্ন থাকবে, তার উত্তর দিতে হবে, আমার কাছে তো তথ্য রয়েছে, তার উত্তর দিতে হবে। যদি নিজেরাই সব দুর্নীতিগ্রস্ত হয়ে থাকেন তো কী করে তারা দেখা করবেন, দেখা করা তো লায়কই নয়।
সেই জন্য তারা দেখা করেননি, জাস্ট নাটকই করেছেন, দৌড়ঝাঁপ করেছেন, লম্পঝম্প করেছেন, এপং অপং ঝপাং করেছেন, ওটা বলেননি, এটা আমরা যেটা যে হয় বলি আর কি, মানে এইসব লম্পঝম্প করেছেন, চলে আসছেন নটঙ্কি করে, অভিনয় করে চলে আসছেন। তো যখন আমার নামে এইসব কথা বলেছে, আমি নাকি পেছনে গেট দিয়ে চলে গেছি, চলুন আমি কলকাতায় এলাম, আসুন মিলতে আসুন, দেখা করতে আসুন, আমি তো একেবারে ডকুমেন্ট নিয়ে বসে আছি, দেখা করতে আসুন। একজন সাংবাদিক আবার প্রশ্ন করছিলেন, যেটা শেষের দিকে শুনলেন, যে আপনি কি যাবেন ওনাদের সঙ্গে, ওনাদের সঙ্গে সাক্ষাৎ করতে? উনি বলেন আমি কেন, আমি যাবো না, আমি এখানে থাকবো। আর সত্যি উনি যাবেন কেন? ওটা তো একটা পলিটিক্যাল প্রোগ্রাম, ওনারা দিল্লি চলে গেলেন সাক্ষাৎ করতে দপ্তরে, তো মন্ত্রী এসে যান না কলকাতায়, উনি তো বলছেন ওপেনলি যে আমি এখানে আছি আসুন না, আমি এখানে আছি আসুন না, তো যান না ওখানে, আবার রাজভবনে যেতে হবে কেন? এ কি আবার মামাবাড়ি, মানে মামাবাড়ির আবদার নাকি? আপনারা দিল্লি গেলেন চলে যেতে পারেন, আর উনি এখানে কলকাতায় এসে বলছেন যে আসুন, কেন যাবেন না? যেটা উনি বললেন আরও একবার, যে আসলে ওদের সাক্ষাৎ করার কোনো ইচ্ছেই নেই, ওদের সাক্ষাৎ করার কোনো ইচ্ছেই নেই, জাস্ট এটা একটা ওই অভিনয় হচ্ছে, বাজার গরম করার একটা চেষ্টা হচ্ছে, আরও বলেছেন যে এইসব আর কি ওই ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং উনি একটা বললেন না পরিসংখ্যান, বর্ধমান না কোথাকার, যে আমরা বারবার চিঠি করেছি যে এই হচ্ছে, দেখুন ধরুন সাল উল্লেখ উল্লেখ করে করে বলেছেন যে অমক সালে করেছি, তমক সালে করেছি, কিন্তু কিছুই হয়নি। তারপরে শোনা গেল কি একটা ছোট্ট, মানে একদম নিচু স্তরে নাকি কিছু একটা, মানে মানে তদন্তের বা অব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু আমরা বলছি যে মাথাগুলোকে ধরো, যেখান থেকে পুরো কন্ট্রোল হয়েছে সেসব করা হয়নি, ওই একজন দুজনকে লোক দেখানো করার চেষ্টা হয়েছে, কিন্তু এইসব করলে হবে না, আমরা এইভাবে পয়সা দিতে পারি না। একটা নিয়ম রয়েছে যে কেন্দ্রীয় সরকার চাইলে পয়সা আটকাতে পারে যদি কখনো মনে হয় যে পয়সা ঠিক মতো করে ইউজ হচ্ছে না। 2005 সালের কথা উল্লেখ করে বললেন, এরকম একটা আছে, এখতিয়ার আছে কেন্দ্রীয় সরকারের এই টাকা আটকানো, সেটাই হয়েছে। এটা অনিয়ম, বেআইনি এরকম কোনো ব্যাপার নয়, চুরি হবে টাকা দিতে হবে এটা হতে পারে না, চুরি হবে টাকা দিতে হবে এটা হতে পারে না, চুরি বন্ধ করো, যারা চুরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও, হিসেব দাও, টাকা নাও, পরিষ্কার কথা, এইভাবে কিন্তু হবে না। আর এটাও এটাও বলেছেন যে আমরা তো সব টাকা তো আটকাইনি, কেন্দ্রের তো প্রচুর প্রজেক্ট রয়েছে, প্রচুর প্রজেক্ট রয়েছে, আগের সরকার যা যা দিত তার থেকে অনেক বেশি করে টাকা আমরা আমাদের সরকার দিয়েছে, কোথাও তো আটকায়নি। কোথায় আটকেছে? জব কার্ডের কাজে আটকেছে আর আবাসে আটকেছে। কেন আটকেছে? কারণ এইসব জায়গা থেকে প্রচুর অভিযোগ এসছে, যাদের বড় বিল্ডিং তাদের নামে বাড়ি বাড়ি দেওয়া হয়েছে, তো এগুলো এরকম চলে কী করে টাকা দেওয়া যায়? ফলে কেন্দ্রীয় সরকার যেটা করছে, এই চুরি আটকানোর চেষ্টা করছে, আর যেগুলো চুরি হয়েছে সেগুলোকে উদ্ধার করার চেষ্টা করছে, যারা চুরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা চাইছে। তো ব্যবস্থা তো নিতে হবে এ রাজ্যের সরকারকে, যখন আমাদের লোকেরা আসছে তদন্ত করতে তাদেরকেও সহযোগিতা করা হচ্ছে না, শুধু বলছে টাকা দাও টাকা দাও টাকা দাও, টাকা কি আবার পড়ে আছে নাকি, এলে চালিয়ে দিয়ে দেওয়া হবে, যা খুশি করবো আমরা। পুরো দর্শক আজকে কলকাতায় এসে, আমি কিন্তু এগুলো অনেক আগে থেকে বলছিলাম যে এত কথা যখন তৃণমূল কংগ্রেস বলছে, তো কেন কেন্দ্রের তরফ থেকে এগুলো তথ্য নিয়ে কেন প্রকাশ্যে কিছু বলা হচ্ছে না? এ তো সেই মৌনতা সম্মতির লক্ষণ এরকম হয়ে যাচ্ছে না, যে তৃণমূল কংগ্রেস বলে যাচ্ছে আমাদের এই কারণটা, মানে এত টাকা আটকে রেখেছে, তত টাকা আটকে রেখেছে, হ্যাঁ আমরা বিজেপিকে এখানে হারিয়েছি বলে আটকে রেখেছে। তো এই যে তৃণমূল কংগ্রেস একতরফা বলে যাচ্ছে, কেন এটাকে কাউন্টার করছে না কেন্দ্রীয় সরকার বা বিজেপি নেতৃত্ব? তা না হলে তো মানুষের মনে তো একটা ধারণা তৈরি হয়ে যাচ্ছে যে তার মানে সত্যি হয়তো বিজেপি ইচ্ছে করে টাকাটা আটকে রেখেছে। তো দর্শক, যাই হোক, আলটিমেটলি যেটা চাইছিলাম সেটা কিন্তু এবার অন্তত হচ্ছে। কেন্দ্রের মন্ত্রী যেমন দিল্লিতে বলেছেন, তিনি আবার বাংলাতে এসেও আজকে প্রেসমিট করেছেন, এবং নেতারাও এইসব নিয়ে ভোকাল হয়েছেন, একেবারে ডেটা দিয়ে তথ্য দিয়ে তারা কিন্তু তুলে ধরছেন মানুষের সামনে। শুভেন্দু অধিকারী, তিনি তো অনেক তথ্য দিচ্ছেনই, আজকে শুভেন্দু সুকান্তকে পাশাপাশি বসিয়ে, দুদিকে বসিয়ে তিনি কিন্তু আজকে এই প্রেসমিট করেছেন, একেবারে খোলাসা করে দিয়েছেন। এটা এবার বাংলার মানুষকে বুঝতে হবে, যারা এই জব করার টাকা কেন পাচ্ছে না বলে কথা বলছেন তাদেরকেও বুঝতে হবে যে কেন পাচ্ছি না, অ্যাকচুয়ালি দোষটা কাদের, কেন কেন্দ্রীয় সরকার টাকাটা আটকে দিল। দেখুন, যে কোনো একটা সিস্টেম যদি কোথাও কোনো টাকা মানে লোপাট হয়, আত্মসাৎ হয়, তখন সেই সংস্থা কি টাকা আটকাবে না? তারপরেও টাকা দিয়ে যাবে, তাহলে কি সংস্থা হলো? একটা সরকার তো জনগণের টাকা, তো হিসেব তারা কি হিসেব রাখবে না? জনগণের টাকা বলে কি সব লয়লুর যা খুশি হবে আর তার মানে আমরা ছেড়ে দেবো, এটা হয় কখনো? কোনো সিস্টেমে এটা হয়? ফলে আজকে যে টাকাটা আটকে রয়েছে কাদের জন্য আটকে রয়েছে? এর জন্য কি কেন্দ্রীয় সরকার দায়ী, না যারা চুরি করেছে তারা দায়ী? তো যে সমস্ত লোকজনেরা এখনও তৃণমূল কংগ্রেসের সঙ্গে দিল্লিতে যাওয়ার কথা ভাবছেন,
ইচ্ছা ইচ্ছাই কজন যাচ্ছেন সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। তো যদি কেউ ভেবে থাকেন যে তার মানে তৃণমূল কংগ্রেস আমাদের টাকা আদায় করার জন্য অনেক চেষ্টা করছে, তাহলে বলবো কি বলবো, এখনও তার মানে আপনারা ওই রকম মানে ওই রকম মূর্খের স্বর্গে বাস করা, তাছাড়া কি বলবো, বলতে খারাপ লাগছে কিন্তু বলতে বাধ্য হচ্ছে। তাদের তো এটা বোঝা উচিত যে টাকাটা আটকে রয়েছে এটার জন্য কেন্দ্রীয় সরকার দায়ী নয়, এটার জন্য বিজেপি দায়ী নয়, এটার জন্য দায়ী এই রাজ্যের শাসক, এই রাজ্যের যাদের নামে সব অভিযোগ উঠছে তারা। কারণ তারা না ওইভাবে লয়লুটটা মানে ওই নয় ছয়টা করবেন, না আত্মসাৎ হবে, না ভুয়ো জব কার্ডের মাধ্যমে টাকা উঠে যাবে, না এটা নিয়ে কেন্দ্রীয় সরকার খোঁজ খবর করতে যাবে, না আটকাবে। মানে চুরি চুরি জোচুরি আত্মসাৎ লুটপাট হয়েছে বলেই তো আজকে কেন্দ্রীয় সরকার, যে কোনো সরকার এটা করবে, যদি কোথাও চুরি হয় যে কোনো সরকারই করবে, সেটাই করেছে। তার মানে আসল দায়টা কার, এই যে টাকা যে আটকে গেছে এর দায়টা কার, এর দায় তো পুরোটাই এই রাজ্যের সরকারের শাসকের, যে তাদের জন্য আজকে টাকাগুলো আটকে গেল, কাজটা আটকে গেল। তো সেটা না বলে ওই তৃণমূল কংগ্রেসের ধর্ণা হচ্ছে রাজভবনের সামনে, অভিষেক ব্যানার্জি ধর্ণা দিচ্ছেন চলো চলে যায়, যদি এখনও যান, যারা যাচ্ছেন তাদের যাওয়া নিয়ে আমাদের অনেক প্রশ্ন রয়েছে, যারা ওখানে থাকছেন তারা তাদের মধ্যে কতজন সৎ আর কতজন চোর, এই টাকা চুরি করেছেন বা করেছে সেটা নিয়েও প্রশ্ন আমাদের মনের মধ্যে রয়েছে। আর যদি এতই সৎ সাহস থাকে যান না, মন্ত্রী তো বলছেন আমি এখানে এসেছি আসুন না, কথা বলুন, যান না, আমাদের এখানে আসতে হবে, আমার কি আবদার, আপনাদের পরের কাল প্রোগ্রাম হচ্ছে, আপনাদের ওখানে কেন যাবে, আপনি যান না। উনি তো দিল্লি থেকে কলকাতায় এসেছেন, আমি তো আবার বলছি আপনারা তো দিল্লি চলে গেছিলেন, উনি তো দিল্লি থেকে কলকাতায় এসে উনি তো জোর করে প্রেসের সামনে বলছেন যে আমি দেখা করতে চেয়েছিলাম, ওনারা দেখা করেননি, এখনও আপনারা আসতে পারেন দেখা করতে, উনি তো নিজে বলছেন কলকাতায় এসে, যান না, তারপর তো দেখবো কী হচ্ছে না হচ্ছে, যান না, যেখানে আছে আছেন যান না। কিন্তু ওই যেটা বললেন উনি যে না আসলে ওনারা দেখা করবেন না, ওনারা এটা নিয়ে জাস্ট বাজার গরম করবেন, নাটক করবেন, অভিনয় করবেন, দোষারোপ করবেন, কিন্তু ওনারা দেখা করবেন না, কারণ ওনারা ভালো করে জানেন দেখা করতে গেলেই মন্ত্রী যেসব প্রশ্ন করবেন উত্তর দিতে পারবো না, সেই জন্য যাবো না, জাস্ট দূর থেকে ঘেউ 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 করবো। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভিতে।